মাছই তো জানুরা তোর এসে দাদা না দনু আরে গেছি আরে এই দাদা লাগে আবার বাড়ি লেগে গেছে হ্যাঁ হ্যাঁ বাড়ি যে দিছে ফলন হতো জঙ্গল পর দেখ কই আমার বাড়ি দিয়ে গেছে এই বলো ওদের গা ওরে নেটটা বাহর নেটটা বাহর এধার ধর হোগা মাছ ধর শালা সুদা খেতা ধর কোন মাছ ধরতাছ না কইছি গেল মাছটা ধর কোন হোক না সিরা গেছে ধুত করে গেছি কি রে মাছটা না সিরা গেছে দেখো মাছ কিনে দছে হ্যাঁ বাল দছে সময় এত বড় মাছ এই যে মামাল না নেই আঙ্গা আঙ্গা কইছি গেল মাছ দড়ি দড়ি কি তেলা বেড়া না হ্যাঁ কাতলা কাতলা এই যে কাতলা এই গায় ব্যাগটা ধরো ব্যাগটা ধরো এই ব্যাগটা ধরো একটু সাব দে না দেখতেছি কয় হাজার গিরু যে দিছে কয় খালি ব্যাগটা সরান দিবা আরে না ব্যাগ এ গাড়িটা কই এনে সরতো না তো ধরবো যাইব নি একটু রাহান ওলা মনে সারতারে ঠিক আছে আরে গাছ কামড় খায় এই সামনে দে কি করতা কলার তলা নাই না এই যে হালাই হলো করতে আরে ভাল করে মাছ গুলো লাইলে কোন আবল দিব যা আর তো ভালো লাগে হাল দিছ না আপনি ক্যাশ টাইম না ইয়ে করেন একটু ব্যাগটা ধরেন আমার আই হাই এটা সুড়ে কার একটু ব্যাগটা একটু মেলে হ্যাঁ কাকু একটু উস্তাদ ইয়াটা মেলেন মাথা দিন আগে এই মাথা দিন আগে কাকু কই আছে কই ইয়ালাবেন কি বলাইছো আরে এটা আরেক দিবে আরেক দিন মাছ তুমি ধরে দেই ঠিক আছে আরে বিলেলা নিবান কেন তুমি পুরো মাছ ধরেন এটা ধরুন কেমনে এমনি আমর আমি ধরি আনি তাহলে ফলটা দাতা ধরে ধরছি ফলটা দাতা ধরে ফলটা দাতা ধরে ওই এটা ভালো সারা মাছ ধরে আচ্ছা না হ্যাঁ নেটটা খুলে নেটটা খুলে তাড়াতাড়ি মেলান তাড়াতাড়ি ধরেন তাড়াতাড়ি ওই যে উঠো এরা হলো নাকি বেদি মাছ এরা করবো